হ্যালো ফ্রেন্ডস, ম্যাথস বাই প্রসেনজিৎ বিশ্বাসে সবাইকে স্বাগত জানাই। তো সবাই তোমরা আছো কেমন? নিশ্চয়ই খুব ভালো আছো এবং তোমাদের পড়াশোনা নিশ্চয়ই খুব জোর কদমে চলছে। তো তোমরা সবাই জেনেই গেছো যে আপকামিং যে আমাদের যেটা গ্রুপ ডি এক্সাম সেটা কবে আমাদের হচ্ছে। গ্রুপ ডি এক্সাম আমাদের স্টার্ট হচ্ছে 23 ফেব্রুয়ারি থেকে। তো লাস্ট ক্লাস তোমরা দেখেছোই, আমরা সিম্পলিফিকেশন যে চ্যাপ্টারটা ছিল সেখান থেকে আমরা কোশ্চেনগুলো ডিসকাশন করছিলাম। আজকে যেটা আমাদের সেশন সেটা হচ্ছে সিম্পলিফিকেশনের পার্ট নম্বর 3। অলরেডি আগে দুটো পার্ট আমরা ডিসকাশন করেছি, এই পার্টগুলো আমরা ডিসকাশন করছি সামনে যে আরআরবি গ্রুপ ডি এক্সাম আছে সেই এক্সামকে টার্গেট করে। টোটাল আমরা কতগুলো কোশ্চেন এখানে ডিসকাস করব? টোটাল আমরা সমস্ত পার্টে 180+ কোশ্চেন ডিসকাস করব। আর আমরা যদি একটু দেখি, প্রত্যেকটা সেটে 2 থেকে 3টে করে কোশ্চেন কিন্তু সিম্পলিফিকেশনের এসছে। তো যে কোশ্চেনগুলো আজকে আমরা সেখানে ডিসকাস করব, এই সমস্ত কোশ্চেনগুলো আমাদের দেখো এখানে লিখে রেখেছি। RRB NTPC CBT1 আস্কড অল সিম্পলিফিকেশন কোশ্চেন, বা রিসেন্টলি যে NTPC CBT1 এর যে এক্সাম হয়েছিল তার আমরা সমস্ত কোশ্চেনগুলো নিয়ে ডিসকাশন করছি। আগে কয়েকটা সেশন আমাদের ডিসকাশন হয়ে গেছে, সেখানে হয়তো এই গ্রুপটির জায়গা লেখা রয়েছে NTPC 2021। সবগুলোই কিন্তু আমাদের আপকামিং যে গ্রুপ ডি এক্সাম আছে সেটাকে টার্গেট করে আমরা ডিসকাশন করছি। তো চলো আজকে সেশনটা শুরু করি। আমরা বলেছিলাম একদিন অন্তর অন্তর আমাদের ক্লাস আপলোড হবে অল্টারনেট ডেজতে। তার মানে কি, একদিন আমাদের ম্যাথসে ক্লাস থাকবে, একদিন আমাদের রিজনিং ক্লাস থাকবে। আর আমাদের ক্লাসের টাইম টেবিল কটা? রাত 9টা। তোমরা সবাই রেডি থাকবে, খাতা পেন নিয়ে বসে আমার সঙ্গে তোমরাও নিজেরাও প্র্যাকটিস করার চেষ্টা করবে, ঠিক আছে? আমার সঙ্গে সঙ্গে তোমরা যদি প্র্যাকটিস করো তোমরা নিজেরাই বুঝে যাবে কোথায় কোথায় আমাদের ভুল হচ্ছে আর কতটা কি আমাদের ইমপ্রুভ করা দরকার। তো চলো দেরি না করে আজকের সেশনটা শুরু করি। আর তার আগে বলবো সবাই তোমরা সেশনটাকে লাইক করে দেবে, তোমরা সেশনটাকে একবার করে সবাই শেয়ার করে দেবে বন্ধু বান্ধবের মাঝখানে, ঠিক আছে? তো চলো দেরি না করে আজকের সেশনটা শুরু করি। তো দেখে নেবো আমাদের ফার্স্ট কোশ্চেন কি আছে আজকের। দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে, সিম্পলিফাই দ্য ফলোইং। দেখো একটা ইকুয়েশন দেওয়া রয়েছে। তো আমরা বোর্ড মাসে বলেছিলাম যে আমাদের ব্র্যাকেটের কাজে আগে হবে, ঠিক আছে? চলো ব্র্যাকেট দেখতে পাচ্ছি, দেখো এই পোর্শন আমাদের ব্র্যাকেট আছে। তো এই পোর্শনটা কত কত আসছে? 12 হচ্ছে 16 আর 3 19, তাহলে এটুক 19 চলে আসলো। 19 আর 3 কত? 22, 22 চলে আসলো। 22 আর 2 কত? 19 আর 2 19, 22, 22 আর 2 24, তাহলে 2/5 ইন্টু 24, তার মানে কত পাচ্ছি? 24 দুগুণী 48/5, তাহলে হচ্ছে 5 নং 45, 46, 47, 48, 3/5। এটা হয়ে যাবে কি বন্ধুরা আমাদের সঠিক অ্যান্সার। আমরা যদি অপশনের দিকে তাকাই, 4 নম্বর অপশনটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছো কোশ্চেনটা আমরা কিভাবে করলাম। একদম সহজ ছিল। আর কিছু আমার মনে হয় এই কোশ্চেনে বোঝানোর মতো আর কিছুই নেই। আমরা পরের কোশ্চেনটা চলে আসবো। দেখো পরের কোশ্চেনটা কি বলেছে, ফাইন্ড দ্য ভ্যালু অফ ফলোইং। দেখো একটা এক্সপ্রেশন দেওয়া আছে 4.6 ইন্টু 13.5 প্লাস 4.9 ইন্টু 13.5 এর মান কত? দেখো মাঝখানে প্লাস রয়েছে, দেখো 13.5 আর 13.5 সেম রয়েছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি 13.5টাকে আমরা কমন নিয়ে নেব। তোমরা বলবে হ্যাঁ, তাহলে কি পড়তে থাকছে? 4.6 প্লাস 5.4। তাহলে এটা আমরা যোগ করে কত পাচ্ছি? 13.5 ইন্টু 5 আর 4 9 আর 1 10, তাই তো 10 পাচ্ছি। তাহলে এখান থেকে যদি গুণ করি 135 হয়ে যাবে কি বন্ধুরা আমাদের সঠিক অ্যান্সার। আজকে এই কোশ্চেনের ক্ষেত্রে আমাদের অ্যান্সার হয়ে যাবে কি? অপশন নাম্বার 1। নিশ্চয়ই তোমরা কোশ্চেনটা বুঝতে পেরেছো, একদম সহজ কোশ্চেন ছিল, ঠিক আছে? তোমাদের সেশনটা কেমন লাগবে অবশ্যই জানাবে। এটা আমরা সিম্পলিফিকেশন পার্ট 3 অলরেডি আগে দুটো সেশন আমরা ডিসকাশন করেছি। আজকে সেশনে অ্যাপ্রক্সিমেটলি 20টা মতো কোশ্চেন আমরা নিয়ে ডিসকাস করব। তোমরা অবশ্যই সঙ্গে থাকবে, ঠিক আছে? আর ভিডিওটা অবশ্যই কেটে কেটে দেখবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আর আমার সঙ্গে সঙ্গে তোমরাও খাতা পেন নিয়ে বসে দেখবে, শুধু ভিডিওগুলো দেখবে না। ভিডিওগুলো দেখলে মনে হবে হ্যাঁ একদম ইজি পারবো, কিন্তু এক্সামের সময় যখন সেম কোশ্চেন আসবে আমরা যদি একবারও প্র্যাকটিস না করি তখন কিন্তু আমরা করতে পারবো না। আর তোমাদের বলে রাখি, পিডিএফটি সংগ্রহ করতে গেলে আমি বরাবরই বলে রাখি ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে। সেই লিঙ্কের থ্রু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারবে এবং ক্লাসের সমস্ত পিডিএফ কিন্তু সেখান থেকেই প্রোভাইড করা হয়ে থাকে, ঠিক আছে? পরের কোশ্চেনটা দেখে নেবো কি আছে। দেখো পরের কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন বলেছে। আমরা বলেছিলাম বোর্ড মাসের ক্ষেত্রে ভাগের কাজটা আগে হবে, তারপরে গুণের কাজটা হবে। তো চলো এখানেও তাই করে নেবো। তো দেখো যোগ আছে, লাস্টের পোর্শনটা যদি করে নিই 8 দিয়ে কাটলে 8 দুগুণী 16, তাহলে কি পাচ্ছি? 5 নং 45, 46, 48, 48 প্লাস 9। আগে গুণের কাজ, তার মানে গুণ হয়ে যাবে। ভাগের কাজ বলেছি, ভাগ হয়ে যাবে। ভাগ মানে কি উল্টে যায়, 4 আসবে উপরে, নিচে আসবে কত? 3 4 12 আর 1 13, 13 আসবে গুণ।
6 ষোলং 96, কত 6 7 42, 6 7 42 আর 5 47, 7 হাতে থাকবে 4, 7 কে 7, 8 9 10 11, 117 বাই কত থাকবে 16 থাকবে, প্লাস 7 দুগুণী 14। এটা আমরা পেলাম। দেখো এটা কাটবে 3 ষোলং 48, তাই তো? তোমরা বলবে হ্যাঁ দেখো 13 দিয়ে কাটলি 9 13 117, এই 9 কাটবে, থাকবে কত 3 4 12 প্লাস 14, দ্যাটস ওয়াই আমরা কত পেলাম, যদি 12 আর 14 যোগ করি 26। এটাই হয়ে যাবে কি বন্ধুরা আমাদের সঠিক অ্যান্সার। নিশ্চয়ই তোমরা কোশ্চেনটা বুঝতে পেরেছো, খুব ভালো কোশ্চেন ছিল। এই টাইপের কোশ্চেন আমরা আপকামিং গ্রুপ ডি এক্সামে আসবে, ঠিক আছে? আমরা টোটাল 7টা থেকে 8টা সেশন আমাদের ডিসকাশন হবে, ঠিক আছে? তোমরা যদি এই 180 প্লাস কোশ্চেন যদি তোমরা একবার কমপ্লিট করে নাও, তোমাদের যে গ্রুপ ডিতে 2 থেকে যে 3টে সিম্পলিফিকেশনের কোশ্চেন আসবে যে কোনো টাইপের, সমস্ত কোশ্চেনে কিন্তু তোমরা অ্যান্সার করে আসতে পারবে এবং এখান থেকে ইজিলি কিন্তু তোমরা 2 থেকে 3 নাম্বার ক্যারি করতে পারবে। আমি তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেন প্র্যাকটিস করাচ্ছি একটা কারণে, যে সেম টাইপের কোশ্চেন যদি ম্যাক্সিমাম প্র্যাকটিস করো তাহলে এই চ্যাপ্টারটা পুরোটাই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এক্সট্রা করে এক্সামের আগে কোনো কিছু যদি রিভিশন দিতে হয়, আমার মনে হয় এই কোশ্চেনগুলো তোমরা যদি একবার প্র্যাকটিস করো, A to Z সমস্ত কিছু রিভিশন দেওয়া হয়ে যাবে। সিম্পলিফিকেশনের পরে আমাদের যে চ্যাপ্টারটা আমরা ডিসকাশন করবো সেটা হচ্ছে আমরা ডিসকাশন করবো অ্যারিথমেটিকে চলে যাবো। অ্যারিথমেটিকে ডিসকাশন করবো আমরা রেশিও অ্যান্ড প্রপোর্শন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার। অবশ্যই তোমরা সেশনটাকে জয়েন করবে। আর অ্যারিথমেটিকের বা আমরা যদি বলি পাটিগণিতের মধ্যে অনুপাত সমানুপাত এবং পার্সেন্টেজ যদি আমরা ভালো করে শিখি তাহলে কিন্তু আমাদের অ্যারিথমেটিক বা পাটিগণিত আমরা কিন্তু সমস্ত চ্যাপ্টারে কিন্তু করতে পারবো, ঠিক আছে? তোমরা অবশ্যই ফলো করবে এবং খাতা পেন নিয়ে অবশ্যই নিজেরাও প্র্যাকটিস করে নেবে। সেশনটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। কোনো কোশ্চেন নিয়ে তোমাদের অসুবিধা থেকে থাকলে অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলে নতুন আছে তাদের বলে রাখি, অলরেডি কয়েকটা সেশন আমরা ডিসকাশন করেছি বা কয়েকটা চ্যাপ্টার আমাদের ডিসকাশন হয়েছে। এই চ্যাপ্টারগুলো আমরা আপকামিং গ্রুপ ডি এক্সামকে টার্গেট করে আমরা ডিসকাশন করছি। তার মধ্যে আমাদের জ্যামিতি বা জিওমেট্রি আমরা কমপ্লিট করে ফেলেছি। তার সঙ্গে আমরা মেনসুরেশন 2D 3D অ্যালজেব্রা আমরা ডিসকাশন করেছি। ডিভিজিবিলিটি অ্যান্ড রিমাইন্ডার, পাওয়ার, শার্ট, ইন্ডিসেস, H.C.F এবং L.C.M আমরা ডিসকাশন করেছি। ট্রিগোনোমেট্রি যেটা কিনা ভাইটাল ছিল সেটাও আমরা ডিসকাশন করেছি, অবশ্যই তোমরা দেখেছো। সেখানে প্রায় 170 প্লাস কোশ্চেন আমরা ডিসকাশন করেছি। এই চ্যাপ্টারগুলো যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখো, এক্সট্রা করে কোনো চ্যাপ্টার রিভিশন দেওয়া লাগবে না, এখান থেকে কিন্তু তোমাদের সব কিছু কভার হয়ে যাবে। পরের কোশ্চেনটা দেখে নেবো কি আছে। দেখো পরের কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন বলেছে, দ্য ভ্যালু অফ 9.377 মাইনাস 3 প্লাস 0.5 ইন্টু ব্র্যাকেট দেওয়া রয়েছে। আমরা বলেছি ব্র্যাকেটের কাজ আগে, তাই তো? আর ফার্স্ট আমরা বলেছি কি গুণের কাজ আগে। তো গুণের কাজ কোনটা আছে এইটুকু আমরা আগে দেখে নেব। তো চলো দেখে নিই। 1.02 ইন্টু 2.3, তাহলে কবে 3 দুগুণী 6 0 3, 2 দুগুণী 4 0 2, কত পাচ্ছি 6 4 3 2। কয় ঘর পরে দশমিক? দেখো এইদিকে 2 ঘর, এদিকে 3 ঘর, তাহলে 3 ঘর পরে দশমিক। এইটা আসবে 2.346। তোমরা বলবে হ্যাঁ, আবার আমরা কি পুরো 3.1 থেকে আমরা মাইনাস করে দেবো কত 2.346। কিছু নেই বলে দুটো শূন্য নিয়ে নেবো, সিম্পলিফাই করতে আমরা মাইনাস করবো। থাকবে কি 6 আর 4 10, আর থাকবে 1 5, আর থাকবে 1 3 আগে 4 7 4 11, তাহলে 7.75 পড়ে থাকছে। তোমরা বলবে হ্যাঁ, তার সাথে এই 0.5 গুণ করবো। তোমরা বলবে হ্যাঁ 0.5 গুণ করবো, তাহলে কি পাচ্ছি 4 5 20 0, হাতে থাকবে 2 5 5 25 26 27 7, হাতে থাকবে 2 5 7 35 36 37 আসবে। ক ঘর পর দশমিক 1 2 3 4, 4 ঘর পর দশমিক, তাহলে 4 ঘর পর দশমিক হবে। তাহলে এটা আমাদের উড়ে যাবে। তার মানে এইটুকু পোর্শন আমরা যোগ গুণ করে কত পেলাম, এটা পেলাম। এটার সঙ্গে আমরা 3 যোগ করব, তাহলে আমরা কত হচ্ছে 3.377 পেয়ে গেলাম। তোমরা বলবে হ্যাঁ, তাহলে এখান থেকে যদি আমরা মাইনাস করি তাহলে কত থাকবে 3.377 যদি মাইনাস করি, দেখো 0 0 0 তাই কত 6। তার মানে এই কোশ্চেনের ক্ষেত্রে আমাদের অ্যান্সার কত হয়ে গেল 6 হয়ে গেল আমাদের সঠিক অ্যান্সার। আমরা যদি অপশনের দিকে তাকাই 3 নম্বর অপশনটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো কোশ্চেনটা আমরা কিভাবে করলাম। খুব ইজি কোশ্চেন ছিল। তোমরা বলতে পারো এই কোশ্চেনটা একটু ক্যালকুলেটিভ ওরা করার চেষ্টা করেছে পয়েন্ট দিয়ে। তাছাড়া তোমরা দেখেই বুঝতে পারছো কোশ্চেনে কিন্তু অ্যাকচুয়ালি কিছু নেই, খুব ইজি কোশ্চেন ছিল। তোমরা যদি কোশ্চেনটা বুঝতে না পারে থাকো একটু রিমাইন্ড করে দেখে নাও, নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে এবং তোমাদের সমস্ত ডাউটগুলোই ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, পরের কোশ্চেনটা দেখে নেবো কি আছে। সেশনটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। দেখো পরের কোশ্চেনটা বলেছে, দেখো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে একটা অংশ রয়েছে, তারপরে ভাগ দেওয়া রয়েছে, সেকেন্ড ব্র্যাকেট দেওয়া রয়েছে এবং একটা গুণ আকারে দেওয়া রয়েছে। তো চলো আমরা দেখে নিই।
আমরা প্রথমে বলেছি গুণের কাজ আগে এবং তার আগে বলেছি ব্র্যাকেটের কাজ আগে। তাহলে প্রত্যেকটা আমরা ব্র্যাকেট দেখতে পাচ্ছি, লাস্টে দেখতে পাচ্ছি গুণ। তো এই পোর্শনটা আমরা করে নেবো। দেখো এই সাত ক্যান্সেল, 5 ক্যান্সেল, এটা যদি কাটি 3, তাহলে লাস্টের পোর্শনে কি পড়ে থাকলো 1/3 পড়ে থাকলো। তোমরা বলবে হ্যাঁ। তো প্রথম পোর্শনটা দেখে নি, 4 4 16 আর 3 19/4 মাইনাস 3 3 কে 9 আর 1 10/3। তো এইটা প্রথমে লসও করে নেবো। লসও কত হবে 12, 3 19 57 মাইনাস 40 থাকবে কত পড়ে 7, 17/12 পড়ে থাকবে। তোমরা বলবে হ্যাঁ। তাহলে এই পোর্শনটুকু আমরা করে নেব। লসও কত যাচ্ছে 20, তাই তো 4 যাচ্ছে 5, 3 5 15 মাইনাস 5 যাচ্ছে 4, 3 4 12 থাকবে কত 3/20। তোমরা বলবে হ্যাঁ। তাহলে দেখো পেলাম 17/12 গুণ উপরে চলে আসবে 20, নিচে চলে আসবে 3 যোগ 1/3। এটা পেয়ে গেলাম। 4 দিয়ে যদি কাটি 3 4 12, 4 দিয়ে যদি কাটি 4 5 20, দেখো 9 রয়েছে, এখানে 3 রয়েছে, তাহলে সিম্পলিফাই করার জন্য এখানেও 3 দিয়ে গুণ করে নেবো আর আমরা উপরেও 3 দিয়ে গুণ করব। তাহলে কি পাচ্ছি, তাহলে আমরা 9 পাচ্ছি, 5 17 85 প্লাস 3, তাহলে 85 3 88/9। তোমরা বলবে হ্যাঁ। তাহলে এটাকে যদি আমরা সিম্পলিফাই করি 9 9 81 7/9, এটা হয়ে যাবে কি বন্ধুরা আমাদের সঠিক অ্যান্সার। আমরা যদি অপশনের দিকে তাকাই 1 নম্বর অপশনটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন ছিল এবং ইজি কোশ্চেন ছিল। আমার মনে হয় নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি কোশ্চেনটা বুঝতে না পেরে থাকো একটু রিমাইন্ড করে দেখে নাও, নিশ্চয়ই বুঝতে পারবে। আর তোমাদের সেশনটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে। এই সেশনগুলো সিম্পলিফিকেশন যে সেশনটা আমরা ডিসকাশন করছি, আগে অলরেডি 2টো পার্ট আমরা ডিসকাশন করেছি, এটা আমাদের 3 নম্বর পার্ট। এই সেশনগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা যারা আপকামিং গ্রুপ ডি এক্সাম দিতে যাবে তাদের জন্য সেম টাইপের কোশ্চেন কিন্তু আমরা গ্রুপ ডিতে কমন পাবো। যেটা আমি বরাবরই বলি, যেহেতু গ্রুপ ডি মাল্টিপল শিফটে এক্সাম হবে, সেক্ষেত্রে কিন্তু নতুন কোশ্চেন তৈরি করা একটু ডিফিকাল্ট এক্সামিনারের পক্ষে। সেম টাইপের কোশ্চেন কিন্তু ওরা রিপিটেড করতে থাকবে। এমনকি তোমরা জিকে তো প্রচুর পরিমাণে তোমরা কমনও পাবে, আর তোমার যদি লাক ভালো থাকে ম্যাথসের কোশ্চেনও তোমরা কপি পেস্ট পেয়ে যাবে। সেই জন্য তোমাদের বারবার করে বলছি তোমরা এই সেশনগুলো অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে নিজে, ঠিক আছে, এবং নিজের ম্যাথসের প্রিপারেশনটাকে আরো ইমপ্রুভ করবে। পরে কোশ্চেনটা দেখে নেবো কি আছে। দেখো পরে কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন বলেছে। দেখো সিম্পলিফাই দ্য ফলোইং, দেখো একটা ইকুয়েশন দেওয়া হচ্ছে, আমরা সিম্পলিফাই করতে হবে। তো চলো ঝটপট দেখে নি। দেখো আমরা চোখের সাথে দেখার সাথে দেখো এটা কাটা যাবে 2 যাবে, তোমরা বলবে হ্যাঁ। দেখো এটা কাটা যাবে 2 যাবে, তোমরা বলবে হ্যাঁ। তোমরা দেখে নেবো 2.2 ইন্টু 0.2 ভাগ আছে কি 0.2, তোমরা বলবে হ্যাঁ। এটা আছে 0.2, দেখো এই 0.2 ক্যান্সেল, মাইনাস 2 গুণ থাকছে, কি থাকছে প্রথমে গুণের কাজ আগে, তাহলে 1.04 মাইনাস 2 2 4, 1 ঘর 2 ঘর আছে, তার মানে 2 ঘর পরে দশমিক হবে, 1 ঘর আছে, তাহলে সিমিলারলি এটা দিয়ে এটা করব। তোমরা বলবে হ্যাঁ। তাহলে এখান থেকে কি পাচ্ছি 2.2 মাইনাস 1.04 বিয়োগ 04 যদি আমরা করি তাহলে কি পাচ্ছি 0 0 1, তাহলে সিমিলারলি এখান থেকে কত পাচ্ছি 2, তো এখান থেকে যদি মাইনাস করি কত পাবো 2। এটাই হয়ে যাবে কি বন্ধুরা আমাদের সঠিক অ্যান্সার। আমরা যদি অপশনের দিকে তাকাই 3 নম্বর অপশনটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, খুব ভালো কোশ্চেন ছিল। হয়তো কোশ্চেনটা দেখে তোমাদের মনে হতে পারে এত বড় কোশ্চেন, কিন্তু তোমরা আলটিমেটলি দেখতেই পাচ্ছ কোশ্চেনে ক্যালকুলেশন বলতে খুব সীমিত ক্যালকুলেশন আছে। তোমাদের সেশনটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। ভালো লাগলে অবশ্যই তোমরা সেশনটাকে লাইক করবে। আর বারবার করে বলি যারা চ্যানেলে নতুন আছো তাদের জন্য বলি, সেশনটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটা, কারণ এখানে আমরা আপকামিং গ্রুপ ডি কে টার্গেট করে এনটিপিসি সলিউশন তোমাদের ডিসকাশন করছি। তোমরা দেখতেই পাচ্ছ যে বিভিন্ন চ্যানেলে যেসব কোশ্চেন ওরা ডিসকাশন করে সবই এনটিপিসি থেকে নিয়ে কোশ্চেন ডিসকাশন করছে। আর আমার মনে হয় এইভাবে তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেনগুলো প্র্যাকটিস করাচ্ছি একমাত্র আমাদের চ্যানেলেই ডিসকাশন হচ্ছে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আমরা অল্টারনেট ডেতে একটা করে ক্লাস আমরা প্রোভাইড করবো। একদিন রিজনিং এর ক্লাস থাকবে, একদিন আমাদের ম্যাথসের ক্লাস থাকবে। অবশ্যই তোমরা জয়েন করে নেবে, ঠিক আছে। পরের কোশ্চেনটা দেখে নেবো কি আছে। আমি তোমাদের বলেছিলাম আমরা এতগুলো কোশ্চেন ডিসকাশন করছি, রেগুলার ক্লাস দিলে হয়তো ভিডিও ডিউরেশনটাও কম হবে, সেটাই আমরা রাখার চেষ্টা করছি। তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে। দেখো পরের কোশ্চেনটা বলেছে সিম্পলিফাই দ্য ফলোইং। দেখো সেম কোশ্চেন, আমরা ব্র্যাকেটের কাজ আগে বলেছি, সেটা আমরা আগে করব।
তো দেখো 1-এর 2 রয়েছে, তারপরে বলেছি ভাগের কাজ আগে, তার মানে ভাগ হয়ে যাবে গুণ, কি পড়ে থাকবে দেখো 2 দুগুণী 4, এটা উপরে চলে যাবে 4 1 ইন্টু 1-এর 2, তোমরা বলবে হ্যাঁ 1-এর 2 থাকবে, 1-এর 2 পেয়ে গেলাম, গুণটা গুণ আছে, উপরে দিতে থাকবে 4-এ 4-এ 16 ইন্টু বাই 3। দেখো এটা কে হয়ে যাচ্ছে 2 দিয়ে কাটলে 8, তাহলে কি পড়ে থাকছে 1 প্লাস 8 বাই 3, তাহলে কত থাকবে 8 আর 3 11 বাই 3, এটাই হয়ে যাবে কি বন্ধুরা আমাদের সঠিক অ্যান্সার। আমরা যদি অপশনের দিকে তাকাই 2 নম্বর অপশনটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন ছিল। তোমরা যদি কোশ্চেনটা বুঝতে না পারে থাকো একটু রিমাইন্ড করে দেখে নাও, নিশ্চয়ই বুঝতে পারবে। ঠিক আছে, আর সেশনটা ভালো লাগলে অবশ্যই তোমরা বলেছি বারবার করে লাইক শেয়ার করবে। ঠিক আছে, আর সেশনকে আগে লাইভ করে দেবে, তাহলে বুঝতে পারবো যে তোমাদের রেসপন্স কতজন আছো যে সিরিয়াস ক্যান্ডিডেট যারা আপকামিং গ্রুপ ডি এক্সাম দিতে যাবে। আমার মনে হয় অনেকেই আছো যারা গ্রুপ ডি এক্সাম দিতে যাবে, ক্যালকাটা পুলিশ এক্সাম দিতে যাবে। তোমরা এই এনটিপিসি বা গ্রুপ ডির জন্য যে সেশনটা আমরা ডিসকাশন করেছি সেটা যদি তোমরা ভালো করে পড়ো, এক্সট্রা করে কিন্তু তোমাদের কিছু পড়া লাগবে না, ওই আলাদা করে ম্যাথস পড়া লাগবে না কনস্টেবলের জন্য, এসআই এর জন্য। রেলের এই কোশ্চেনগুলো কিন্তু যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো, তোমরা যারা আপকামিং কলকাতা পুলিশের সার্জেন্ট বা এসআই এক্সাম দিতে যাবে সেখানে কিন্তু ইজিলি কিন্তু তোমরা ম্যাক্সিমাম স্কোর করতে পারবে। ঠিক আছে, পরের কোশ্চেনটা দেখে নেবো। নিশ্চয়ই আমি কি বলতে চাইছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো পরের কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন বলেছে, দেখো সিম্পলিফাই করতে বলেছে, তো ঝটপট দেখে নি। আমরা বলেছি গুণের কাজ আগে, তাই তো, তারপর এই দুই ক্যান্সেল হয়ে যাবে। তারপর বলেছি ব্র্যাকেটের কাজ আগে, দেখো এইটুকু ব্র্যাকেট রয়েছে, তার মানে এইটা ক্যান্সেল হয়ে যাবে, তোমরা বলবে হ্যাঁ। তাহলে কি পড়ে থাকছে আমরা দেখে নি। সাপোজ আমরা যদি এইটুকু পোর্শন আমরা ডিসকাশন করি, তাহলে আমরা কি পাচ্ছি 2/5 ভাগ আছে, তার মানে গুণ হয়ে যাবে, উপরে 5 চলে আসবে, নিচে চলে আসবে 2 ইন্টু 3/2 মাইনাস 1। তোমরা বলবে হ্যাঁ। দেখো এই 5 ক্যান্সেল, এই 5 ক্যান্সেল, 2 2, তার মানে এটা কত পড়ে থাকছে 1/2 পড়ে থাকছে, তোমরা বলবে হ্যাঁ। তাহলে কি পাচ্ছি 1.8, এটাকে যদি সিম্পলিফাই করি থাকবে কত 10 প্লাস 3/2 ইন্টু 1/2, তোমরা বলবে হ্যাঁ। তাহলে এটা যদি আমরা সিম্পলিফাই করি কত পাচ্ছি, এটা যদি আমরা সিম্পলিফাই করি 9 5 করে নিই, তাহলে কি পাচ্ছি 9/5 প্লাস 3/4, সিম্পলিফাই করে নিই 4 5 20, 4 9 36 প্লাস 4 3 5 15, থাকবে কত 5 6 11 1 হাতে থাকবে 2, সরি 1, 3 আর 1 4 5 বাই 2 0। এটাকে যদি আমরা সিম্পলিফাই করি 25 দুগুণী 50, তারপরে 25 2.55 হয়ে যাবে কি বন্ধুরা আমাদের সঠিক অ্যান্সার। আমরা যদি অপশনের দিকে তাকাই 4 নম্বর অপশনটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। দেখো একদম ইজি কোশ্চেন, হয়তো কোশ্চেনে যা ফরমেশন সেটা দেখে তোমাদের মনে হতে পারে অনেকটা টাফ, কিন্তু তোমরা নিশ্চয়ই দেখতে পারলে কোশ্চেনে হার্ড ক্যালকুলেশন বলতে কিছুই নেই। ঠিক আছে, তোমরা যদি কোশ্চেনটা বুঝতে না পেরে থাকো নিশ্চয়ই তোমরা একটু আগের থেকে দেখে নেবে, তারপরেও যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে অবশ্যই তোমরা জানাবে। সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, তোমরা যারা বিভিন্ন গ্রুপ স্টাডি করো সেখানেও। এই সেশনগুলো কিন্তু আপকামিং গ্রুপ ডি এক্সামের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের কোশ্চেনে চলে যাব, কি আছে দেখো পরের কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন বলেছে, সিম্পলিফাই করতে বলেছে, তো আমরা বলেছি ভাগের কাজ আগে, তাহলে এইটুকু পোর্শন করে নেবো। একবারে না করতে পারলে আমি যেভাবে খাদে খাদে অল্প অল্প করে করছি তোমরা এইভাবে করবে, তাহলে কিন্তু খুব কোশ্চেন তাড়াতাড়ি হবে এবং সঠিক হওয়ার সম্ভাবনা খুব বেশি। তারপরে গুণের কাজ, দেখো এই 3 কেটে দেবে হবে 9, তাহলে আমরা প্রথম পোর্শনে কি পাচ্ছি 3/4, ভাগটাকে যদি গুণ করি তাহলে উপরে 12 চলে আসবে, নিচে 5 চলে আসবে, 4 দিয়ে কাটলে 3 4 12, তাহলে কত 9/5 পড়ে থাকলো। তোমরা বলবে এইটুকু পোর্শন করে নি 2/3 ব্র্যাকেটের মধ্যে যেটুকু আছে গুণ হবে, উপরে 3 চলে যাবে, নিচে 1 চলে আসবে, -1। দেখো এইটা 2 এর থেকে 1 বাদ দিলে থাকবে কত 1, তার মানে ব্র্যাকেটের পোর্শন আমরা 1 পেয়ে গেলাম। তাহলে 9/5 মাইনাস 3/5, তো এটা যদি আমরা সিম্পলিফাই করি কত পাচ্ছি 6/5, এটাই হয়ে যাবে কি বন্ধুরা আমাদের সঠিক অ্যান্সার। আমরা যদি অপশনের দিকে তাকাই 4 নম্বর অপশনটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, খুব ইজি কোশ্চেন ছিল। আমার মনে হয় এই কোশ্চেনটা তোমাদের বোঝানোর মতো আজ কিছুই নেই। আমরা পরের কোশ্চেনে চলে যাব। দেখো পরের কোশ্চেন লাস্ট ক্লাসেও আমরা ডিসকাস করেছি, এই টাইপের কোশ্চেন একটা ফিক্সড প্যাটার্ন, তোমরা অবশ্যই প্যাটার্নটাকে ফলো করবে। প্যাটার্নটাকে আমরা আরেকবার এখানে ডিসকাশন করে নিচ্ছি।
সাপোজ দেখো বলেছে 2.697 আর বলেছে প্লাস 0.9498। তো সিম্পলি এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এই ফরমেশন আসছে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তোমরা বলবে হ্যাঁ তাহলে এটা সিম্পলি যদি আমরা ভেঙে দিই তাহলে লিখতে পারি এ স্কোয়ার প্লাস 2ab প্লাস অফ বি স্কোয়ার। তোমরা বলবে হ্যাঁ মাইনাস, আর এটা আমাকে ভেঙে দেবো, ভেঙে দিয়ে আমরা মাইনাসে গুণ করবো, তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার প্লাস 2ab মাইনাস অফ বি স্কোয়ার। তোমরা বলবে হ্যাঁ দেখো এ স্কোয়ার কাটা যাবে, এই বি স্কোয়ার কাটা যাবে, থাকবে কি 4ab, তাই তো 4ab পড়ে থাকবে। তাহলে আমরা কি পাচ্ছি, এ আর বির মান ধরে নিয়েছি, তার মানে আমরা কি পাবো 4 ইন্টু 2.697 ইন্টু 0.498, এটাই আমরা পাচ্ছি, তাই তো। তো এটা একটু গুণ করতে হবে, একটু ক্যালকুলেশন ওরা করার চেষ্টা করেছে। সাপোজ যদি আমরা দেখো 4 দুগুণে যদি গুণ করি, তাহলে এখানে তো 4 দুগুণে অলরেডি 6 চলে আসছে, আর এখানে 1-এর থেকে কম আছে, তার মানে 6 যে অ্যান্সারটা বেরোবে সেই অ্যান্সারটা 6-এর থেকে হালকা একটু কম বেরোবে। তোমরা বলবে হ্যাঁ দেখো আমরা যদি অপশন চেক করি, একমাত্র অপশন নাম্বার 1 আছে 5.37, এটাই হয়ে যাবে কি বন্ধুরা আমাদের সঠিক অ্যান্সার। এই কোশ্চেনের ক্ষেত্রে আমরা অ্যাপ্রক্সিমেশন ইউজ করলাম, তোমরা চেষ্টা করবে অ্যাপ্রক্সিমেশন ইউজ করা, তাহলে কিন্তু অনেকগুলো কোশ্চেন তোমরা ইজিলি কিন্তু করে আসতে পারবে। নিশ্চয়ই কোশ্চেনটা বুঝতে পেরেছো আমরা কিভাবে অ্যাপ্রক্সিমেশন ইউজ করলাম, ঠিক আছে। তোমরা যারা অ্যাপ্রক্সিমেশন জানো কিভাবে করতে হয় তারা ইজিলি কোশ্চেনটা বুঝতে পারবে, আর তা না হলে সিম্পলি তোমরা গুণ করে দেবে, ঠিক আছে। পরের কোশ্চেনটা দেখে নেবো কি আছে। নিশ্চয়ই তোমাদের সেশনটা ভালো লাগছে, সেশন তোমাদের ভালো লাগে অবশ্যই সেশনটাকে লাইক করবে, শেয়ার করবে সবার মাঝখানে। এই সেশন কিন্তু আপকামিং গ্রুপ ডি এক্সামের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের কোশ্চেনে চলে যাব কি আছে। দেখো পরের কোশ্চেনটাও আমাদের সেম প্যাটার্ন মানে কি, সেম প্যাটার্ন বলতে আগের প্যাটার্ন নয়, এটাও কিন্তু অন্য একটা ফিক্সড প্যাটার্নের কোশ্চেন। তো ফিক্সড প্যাটার্নের কোশ্চেন কি জানি, দেখো 28.4 রয়েছে, নিচেও 28 রয়েছে, একটা স্যাম্পল যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে দেখো এই ফরমেশন আছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার বাই এ মাইনাস বি। তোমরা বলবে হ্যাঁ তাহলে আমরা উপরেরটা যদি ফর্মুলা ফেলে দিয়ে লিখতে পারি এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি, নিচে কি আছে এ মাইনাস বি। আমি তোমাদের ডিটেলসে বোঝানোর জন্য এইভাবে করলাম, তা না হলে আমি যদি দেখতাম মাইনাস মাইনাস প্লাস আসছে, তাহলে আমি যোগ করে দিতাম, এটা ক্যান্সেল হয়ে গেল, তাহলে এ প্লাস বি পড়ে থাকছে আমাদের। তোমরা বলবে হ্যাঁ এটা এ আমরা প্লিজ যোগ করে দেবো, কি থাকবে 28.4 আগে 24.4, তাহলে কত থাকবে 8 8 আর 4 12 2 52.8 হয়ে যাবে কি বন্ধুরা আমাদের সঠিক অ্যান্সার। আমরা যদি অপশনের দিকে তাকাই 3 নম্বর অপশনটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পেরেছো, এটা হচ্ছে আমাদের ফিক্সড প্যাটার্ন। তোমরা অবশ্যই খেয়াল রাখবে, যখন এরকম রিপিটেড জিনিস দেখতে পাবে তখন দেখবে একটা ফিক্সড প্যাটার্ন ফলো করছে, সেটা আমাকে একটু মডিফাই করে নিয়ে কোশ্চেনের অ্যান্সারটা বের করতে হবে। নিশ্চয়ই তোমাদের সেশনটা ভালো লাগছে, সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর আমরা বলেছি অল্টারনেট ডেতে একদিন আমাদের ম্যাথসের ক্লাস, একটা আমাদের রিজনিং এর ক্লাস আমরা ডিসকাশন করব। অ্যাপ্রক্সিমেটলি এক্সামের আগে রিজনিং এর প্রায় আমরা 30 থেকে 35টা সেটস আমরা ডিসকাশন করব, আর আমাদের জানুয়ারি মাসের মধ্যে আশা করছি সমস্ত চ্যাপ্টার শেষ হয়ে যাবে। অবশ্যই তোমরা চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবে, ঠিক আছে, এবং চ্যানেলটিকে নিজেদের ফ্যামিলি মনে করে চ্যানেলটি আরো বড় হতে সবাইকে সাহায্য করবে। পরের কোশ্চেনটা দেখে নেব কি আছে। দেখো পরের কোশ্চেন একদম সিম্পল কোশ্চেন, সিম্পলি আমাদের কাটাকাটি করতে হবে। এখান থেকে এক্সামে জানতে চেয়েছে যে তোমাদের কাটাকাটির যে সেন্স সেটা সঠিক আছে। তো চলো ঝটপট দেখে নি। যদি 7 দিয়ে কাটি 7 11 77, 11 দিয়ে বড় জিনিসটা কাটবো, তাহলে 11 যদি এইটা কাটি, তাহলে প্রথমে এইটা নেবো 7 11 77, পরের যেটা যাচ্ছে না 0, পরে আবার দুটো নেবো 7 11 77, পরে 0 নেবো 7, তাই তো, পরে আরেকটা যাচ্ছে না আরেকটা 0 নেবো 7 11 77, তাহলে কত থাকছে 707007, কি পাচ্ছি 707007। আমরা যদি অপশনের দিকে তাকাই 2 নম্বর অপশনটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পেরেছি, একদম সহজ কোশ্চেন ছিল, শুধু এখানে কাটাকাটি যে স্কিলটা সেটা তোমরা ঠিকঠাক জানো কিনা সেটাই কিন্তু এক্সামিনার দেখতে চেয়েছে। আমরা পরে কোশ্চেনে চলে যাব। নিশ্চয়ই সেশনটা তোমাদের ভালো লাগছে। আজকে আমরা সেশন ডিসকাশন করছি, সেটা হচ্ছে সিম্পলিফিকেশন পার্ট নম্বর 3। আমরা জানি প্রত্যেকটা সেটে আমরা যদি সিম্পলিফিকেশনের কোশ্চেন দেখি 2 থেকে 3টে আমাদের সিম্পলিফিকেশন কোশ্চেন এসছে। তোমরা যদি এই 180টা কোশ্চেন যদি তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করো, আমার মনে হয় আপকামিং গ্রুপ ডি এক্সাম বলো বা এনটিপিসি সিবিটি 2 এক্সাম বলো, অনায়াসে কিন্তু 2 থেকে 3 নম্বর তোমরা ক্যারি করতে পারবে।
দেখো পরের কোশ্চেনটাও সেম কোশ্চেন, দুটো কোশ্চেন আগেই আমরা এইভাবে ডিসকাস করেছি। কি বলেছে, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি এ হয়, এটা বি হয়, তাহলে এখান থেকে সিম্পলি ফর্ম আমরা পাচ্ছি কি 4ab, আর নিচে কি আছে এ বি, দেখো এটা এটা ক্যান্সেল হয়ে গেল, থাকবে কি 4। কারণ কি, আমরা যদি a প্লাস বি তার হোল স্কোয়ার করি মাইনাস a মাইনাস বি করি, তাহলে কি পাচ্ছি 4ab। আবার যদি এটা তোমরা খেয়াল রাখবে বা খাতায় তোমরা নোট ডাউন, a প্লাস বি তার হোল স্কোয়ার প্লাস a মাইনাস বি তার যদি হোল স্কোয়ার করি, তাহলে কি পড়ে থাকছে 2 ইন্টু a স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এটা আমাদের মডিফিকেশন ফর্ম, তোমরা যারা জানো না অবশ্যই খেয়াল করে রাখবে, ঠিক আছে। এটা কিন্তু এখানে কিন্তু আমরা সেটাই ইউজ করছি, নিশ্চয়ই বুঝতে পেরেছো। এটা তোমরা যারা জানো না অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করে নেবে। আর এই কোশ্চেনের ক্ষেত্রে আমাদের অ্যান্সার কি হবে, অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 4। খুব ইজি কোশ্চেন ছিল, তোমরা দেখতেই পাচ্ছ ফিক্সড প্যাটার্নের কিছু কিছু কোশ্চেন আছে, একদম ফিক্সড প্যাটার্ন, সেখান থেকে আমরা ইজিলি একটু মডিফাই করে ইজিলি কিন্তু আমরা ক্যালকুলেট করে নাম্বারটা বা সঠিক অ্যান্সারটা আমরা বের করে নিতে পারবো, ঠিক আছে। তোমরা অবশ্যই শেয়ার করে দেবে বন্ধু বান্ধবের মাঝখানে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেশন। আর ভিডিওটা কেটে কেটে দেখবেন, অবশ্যই আমার সঙ্গে সঙ্গে তোমরা নিজেরাও খাতা পেন নিয়ে প্র্যাকটিস করার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমাদের ম্যাথসের প্রিপারেশন আরো ভালো হচ্ছে এবং এক্সামে তোমরা আরো কনফিডেন্স যে লেভেল সেটা কিন্তু আরো গেইন করতে পারছো। পরের কোশ্চেনটা দেখে নেবো কি আছে। দেখো পরের কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন বলেছে এবং তোমরা বলতে পারো একদম ইজি কোশ্চেনের মধ্যেই পড়ে। আমরা বলেছি ব্র্যাকেটের কাজ আগে, তাহলে ব্র্যাকেটের কাজ করে নেবো। 3 দুগুণী 6, 12কে যদি 6 দিয়ে ভাগ করি থাকবে কত 2, তোমরা বলবে হ্যাঁ। তারপরে গুণের কাজ, 4 8 32, তারপরে আসবে কত মাইনাস, তাহলে কত থাকবে 32 7 2 34, 34 থেকে 4 বাদ দিলে কত থাকবে 30, এই 30 হয়ে যাবে কি বন্ধুরা আমাদের সঠিক অ্যান্সার। আমরা যদি অপশনের দিকে তাকাই, 1 নম্বর অপশনটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, খুব ইজি কোশ্চেন ছিল। সিম্পলিফিকেশন সব কোশ্চেনই যে টাফ আসবে এমন নয়, 3টে কোশ্চেন থাকলে তার ভিতর তোমরা দেখতেই পাবে 2টো কোশ্চেন একদম ইজি, হয়তো যে 3 নম্বর যেটা থাকবে সেটা একটু হয়তো মডারেট লেভেল থাকবে। আজকে আমরা সিম্পলিফিকেশনের যে সেশনটা আমরা ডিসকাশন করছি বা সিম্পলিফিকেশন চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পরে আমরা চলে যাবো অ্যারিথমেটিক। আমাদের সেখানে ফার্স্ট ডিসকাশন হবে রেশিও অ্যান্ড প্রপোর্শন। পরের কোশ্চেনটা দেখে নেবো কি আছে। দেখো পরের কোশ্চেন সিম্পলি ওরা একটা ক্যালকুলেশন দিয়েছে, কারণ আমাদের সবগুলো দেখো যোগ আছে, তো সবগুলো আমাদের যোগ করতে হবে। তো চলো দেখে নি, যোগ করে নেব। কি বলেছে 4.440, তারপর কি বলেছে 44.400, পয়েন্ট কি বলছে 830, আর কি বলেছে 43.000। তো চলো দেখে নি। প্রথমে আসছে 4, কি আছে 4 আর 3 7, 8 8 8 আর 16 হচ্ছে 22 এর 2, হাতে থাকবে 2, 4 4 8 4 12, 13 14 15 16 17 7, হাতে থাকবে 1, 4 4 8 রাখে 9, 97.274 হয়ে যাবে কি বন্ধুরা আমাদের সঠিক অ্যান্সার। একদম সহজ ছিল বন্ধুরা, শুধু আমাদের যোগ করতে হতো, বাকি কিন্তু কোশ্চেনে হার্ডেল বলতে কিছুই নেই। এই কোশ্চেন আর বোঝানোর মতো কিছুই নেই। আমরা পরের কোশ্চেনে চলে যাব। আর পিডিএফটা সংগ্রহ করতে গেলে আমাদের ক্লাস শুরু হবে কোথায়, রাত 9টায়, নেক্সট দিন সকালে কিন্তু পিডিএফটা চ্যানেলে আপলোড হয়ে যাবে। তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে ফলো রাখবে, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, একটা ইকুয়েশন বলেছে, খুব ভালো ইকুয়েশন বলেছে বা খুব সহজ কোশ্চেন বলেছে। আমরা বলেছি কি ভাগের কাজ আগে হবে, তাহলে দেখো 1800 ভাগ 10 রয়েছে, তাহলে আমরা এই পোর্শনটুকু ফার্স্ট করে নেবো, তাহলে এটা ক্যান্সেল হয়েছে, থাকবে কত 180 থাকবে, তাহলে 180 পড়ে থাকলো। পরের বার চলে আসে এইখানে, পরের সেশনে এই ব্র্যাকেটের সেশনে কত আছে 17 থেকে 2 বাদ দেবো, থাকবে 15, আর 45কে যদি আমরা 15 দিয়ে ভাগ করি তাহলে 3 15 45, তাহলে কত থাকছে 180 ইন্টু 3 ইন্টু 2 প্লাস কি পড়ে থাকছে, এখানে আমরা দেখতে পাচ্ছি 2 এর আগে 3, 3 দুগুণী 6, তার মানে কি পড়ে থাকছে -6। তো এটা যদি আমরা একটু ডিসকাশন করে নিই, তো 6 3 দুগুণী 6, 6 দিয়ে গুণ করে নেবো 0, 6টা 48 এর 8, হাতে থাকবে 4, 6 1 4 10, কি থাকছে -6, তাহলে কি থাকবে 1074 হয়ে যাবে কি বন্ধুরা আমাদের সঠিক অ্যান্সার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এই কোশ্চেনের ক্ষেত্রে আমাদের অ্যান্সার হয়ে যাবে কি অপশন নাম্বার 2। কোশ্চেনটা একটু সহজ ছিল, হয়তো কোশ্চেন থেকে তোমরা একটু ভয় পেয়ে যেতে পারো, ঠিক আছে। আর আলটিমেটলি যদি তোমরা কোশ্চেনে তোমরা দেখতেই পেলে আমরা কত তাড়াতাড়ি কিভাবে শর্টকাট প্রসেসে
কোশ্চেনটার অ্যান্সার করতে পারলাম। আর আমি আমাদের ফার্স্ট ক্লাসেই বলে দিয়েছি যে বোর্ড মাস আমাদের কি ফলো করে, প্রথমে আমাদের ব্র্যাকেট, তারপরে এর, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, এবং তারপরে সর্বশেষ কি থাকে আমাদের মাইনাস করতে হয়। আর যদি ব্র্যাকেটের ভিতর বার থাকে তাহলে সেই পোর্শনটার কাজ সব থেকে আগে করতে হবে। ঠিক আছে, এটা আমি তোমাদের আগেও বলেছি। সেশনটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন আছো তাদের আমি বারবার করে বলছি আপকামিং গ্রুপ ডি এক্সামের জন্য এই সেশনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে বেল বাটন প্রেস করে দেবে, কারণ আমাদের রেগুলার একটা করে ভিডিও আপলোড হবে, তা যখনই আপলোড হবে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। অনেক সময় নোটিফিকেশন অনেকের কাছে যায় না, তাই তোমাদের বলে রাখছো অবশ্যই নোটিফিকেশনটা ফলো রাখবে। আমাদের ক্লাসের টাইম টেবিল কটা? রাত 9টা PM। ঠিক আছে, পরের কোশ্চেনটা দেখে নেবো কি আছে। দেখো বলেছে প্রোডাক্ট টাকা 4 4 4। দেখো সিম্পলি এখানে 4 4 আমরা যদি কিউব করি তাহলে কত হবে? 4 এর কিউব 64। এখানে মেনলি খেলা হচ্ছে দশমিকের খেলা। দেখো আমরা যদি সাপোজ যদি নর্মাল চোখেও দেখি তাহলে দেখো 3টে 4 এর কিউব করলে 64 হয়। দেখো 54 4 এটা আছে, একমাত্র 64 আছে, এটাই হয়ে যাবে কি সঠিক উত্তর। সাপোজ যদি ইনকেস এখানে 64 থাকতো, এখানে 64 থাকতো, এখানে যদি 64 থাকতো, তখন আমরা কি করতাম? তখন আমরা দেখতাম কত ঘর পরে দশমিক। তো এখন দেখতে পাচ্ছি 3 আর 2 5 আর 1 6, 2 ঘর আছে, তাহলে অলরেডি আরো 4টা শূন্য আমরা নেব। তাহলে এটা হয়ে যেত কি বন্ধুরা আমাদের সঠিক অ্যান্সার। আমরা যদি অপশনের দিকে তাকাই 3 নম্বর অপশনটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। যদি আমি কোশ্চেন পেপার সেট করতাম তাহলে সবগুলোতেই 64 রাখতাম। ঠিক আছে, এখানে ওরা 64 রাখেনি, দ্যাটস ওয়াই তোমরা একবার দেখেই বলে দিতে পারবে এটাই হয়ে যাবে আমাদের কি সঠিক অ্যান্সার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, একদম সহজ কোশ্চেন এটা। এই টাইপের কোশ্চেন যদি এক্সামে আসে ইজিলি কিন্তু তোমরা করে আসতে পারবে। পরের কোশ্চেনে চলে যাব। দেখো পরের কোশ্চেন কি বলেছে, হোয়াট ইজ দ্য ভ্যালু অফ ফলোইং এক্সপ্রেশন। এক্সপ্রেশন আমাদের ফলোইং বার করতে হবে। তো চলো ঝটপট দেখে নিই। আমরা গুণ করে দেবো 5 16 80, 1 ঘর পরে দশমিক, তাহলে এটা আমাদের ক্যান্সেল হয়ে যাবে। আর কি থাকবে? 14 দুগুণী 28 বাই কি থাকবে 1.3 পড়ে থাকবে, তাহলে 8.0 আর 2.8 যদি আমরা মাইনাস করি থাকবে কত? 2 5.3 সরি 5.2 বাই হচ্ছে 1.3। দেখো 1 ঘর পর দশমিক 1 ঘর পর দশমিক ক্যান্সেল হয়ে যাবে, 13 দিয়ে কাটলে 4 13 52, তাহলে মানে অ্যান্সার কত হবে? 4 হয়ে যাবে আমাদের কি বন্ধুরা সঠিক অ্যান্সার। আমরা যদি অপশনের দিকে তাকাই 3 নম্বরের অপশনটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, খুব ইজি কোশ্চেন ছিল। আমার মনে হয় এই টাইপের কোশ্চেন তোমরা সবাই করে আসতে পারবে। আর সেশনটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। পরের কোশ্চেনটা দেখো খুব ভালো কোশ্চেন বলেছে। কি বলেছে? সিম্পলিফাই দ্য ফলোইং। দেখো একটা এক্সপ্রেশন দেওয়া রয়েছে। আমরা বলেছি বোর্ড মাসের ক্ষেত্রে আমাদের ব্র্যাকেটের কাজ আগে হয়, তো চলো আমরা ব্র্যাকেটের কাজটা আগে করে নিই। সরি বন্ধুরা, তো আমরা লসও কত পাচ্ছি? 12, 3 তিরিকে 9 বিয়োগ 4, তার মানে কত থাকবে? 5 এর 12 থাকবে। আমরা এইটুকু নিয়ে নেবো, তার মানে 1 এর 6 গুণ 12/5। তাহলে এটা যদি এটা কাটি তাহলে এখানে কত পাচ্ছি? 2/5 পাচ্ছি। তোমরা বলবে হ্যাঁ, তার মানে এইটুকু পোর্শন আমরা কত পেলাম? 2/5। এবার আমরা কি আছে? 1/2 প্লাস 1/3 প্লাস 2/5। আমরা যদি সিম্পলিফাই করে নিই লসও কত আসবে? লসও আসবে 30, 2 যাচ্ছে 15 বার, 3 যাচ্ছে 10 বার, 5 যাচ্ছে 12 বার, 5 যাচ্ছে 6 বার, 6 দুগুণী 12। তাহলে কত হচ্ছে? 15 10 25 আর 12 37 বাই 30। আমাদের কোশ্চেনে কি বলেছে? 1 ভাগ বলেছে 37/30। আমরা যদি একের সাথে গুণ করলে উল্টে যাবে, তাহলে কত হবে? 30/37 হয়ে যাবে কি বন্ধুরা আমাদের সঠিক অ্যান্সার। আমরা যদি অপশনের দিকে তাকাই 3 নম্বর অপশনটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, খুব ভালো কোশ্চেন ছিল। আমার মনে হয় এই টাইপের কোশ্চেন এক্সামে দিতে পারে। আর তোমাদের আমি বারবার করে বলছি যে আমাদের সিম্পলিফিকেশনের যে টোটাল যে 180টা কোশ্চেন, এই কোশ্চেনগুলো তোমরা যদি একবার প্র্যাকটিস করে নাও, আমার মনে হয় গ্রুপ ডি এক্সাম বলো, এনটিপিসি, সিবিটি 2 বলো, সমস্ত এক্সামে কিন্তু তোমরা ভালো স্কোর করতে পারবে। আর তোমরা জানোই যে ম্যাথ এবং রিজনিং আমাদের স্কোরিং পজিশন। এই পোর্শনগুলো তোমরা যদি একটু ভালো করে প্র্যাকটিস করো, ম্যাক্সিমাম নাম্বার কিন্তু তোমরা গেইন করতে পারবে এবং তোমাদের যে সিলেকশন সেখানে কিন্তু অনেক কাছে পৌঁছে যাবে। পরের কোশ্চেনটা দেখে নেবো কি আছে। তো এই ছিল বন্ধুরা আমাদের সেশন পার্ট 3 এর সমস্ত কোশ্চেনের অ্যান্সার। আমি তোমাদের বলেছি সেশনগুলো একটু শর্ট শর্ট হবে,
একটু কালারটা চেঞ্জ করি, সেশনগুলো শর্ট শর্ট হবে। আজকে আমরা অ্যাপ্রক্সিমেটলি 20টা মতো কোশ্চেনের ডিসকাশন করছি। আর তোমরা জানোই আমাদের এক্সাম কবে, 23 ফেব্রুয়ারি থেকে এক্সাম। আমাদের এনটিপিসি রেজাল্ট কবে দেবে, 15 জানুয়ারি আমাদের এনটিপিসি রেজাল্ট দেবে। এবং আমাদের এনটিপিসি সিবিটি 2 কত হবে, 14 ফেব্রুয়ারি থেকে 18 ফেব্রুয়ারি। এবং তার 5 দিন পরে 23 ফেব্রুয়ারি থেকে কিন্তু আমাদের গ্রুপ ডি এক্সাম শুরু হবে। আমরা একদিন অন্তর অন্তর, একদিন ম্যাথসের ক্লাস, একদিন রিজনিং এর ক্লাস, এইভাবে আমরা কোশ্চেনগুলো ডিসকাশন করব। তোমরা অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে এবং নিজের ম্যাথস এবং রিজনিং প্রিপারেশনটাকে আরো ভালো করবে। তো বন্ধুরা, এই বলে আজকের সেশন শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ।